প্রথমত আমি স্বীকার করি আমি কারের ব্যাপারে ততটা ফ্যাসিনেটেড নই যতটা আমি ইনক্লাইন্ড টুয়ার্ডস বাইক। একটা সময় ছিল কার ইউজ টু বি দ্য স্টেটাস সিম্বল অফ এলিট ক্লাস, কিন্তু আজ তা মধ্যবিত্তের দৈনন্দিন বাহন হয়ে গেছে। সঙ্গে বৃদ্ধি পেয়েছে অ্যাবান্ডেন্ট কারের সংখ্যাও। হয়তো তারই উদাহরণ এই ডাম্পিয়ার্স। হয়তোবা এগুলো যতদিন রাস্তায় চলেছে তার থেকেও বেশি দিন পড়ে আছে এই ডাম্পিং গ্রাউন্ডে, তা সে যে কারণেই হোক না কেন। ধরিত্রী মায়ের কৃপায় এগুলো এখন পরিণত হয়েছে চারাগাছের প্রজনন ক্ষেত্রে। এক সময়ের হলিডে মেকার আজ নিচেই চলে এসেছে পার্মানেন্ট হলিডে।